হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছে সবাই? চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি করব ছানা জিলাপি। তার আগে আমি পরিচয় করে দিই, আমি শ্রবণ, তোমরা দেখছো স্টাইল কুকিং। সো প্রথমে আমরা নিয়ে নিচ্ছি ছানাতে আমরা ময়দা নিয়ে নিলাম। আপনারা 2 কিলো ছানাতে মিনিমাম 750 মতো ময়দা নিতে পারেন। তারপরে ছানার ভিতরে আমরা কিছু সোডা দিচ্ছি এবং একটা সুজির প্যাকেট দিয়ে দিলাম। জাস্ট আপনারা এখানে পারলে ক্ষীরও ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না। এটাকে আমরা ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা অবশ্যই ভালোভাবে এটাকে মাখবেন, নয়তো গুটি গুটি থেকে যেতে পারে। সো আমরা এখানে রসটা তৈরি করে নিয়েছি। আপনারা রসটা একটু গাঢ় করেই তৈরি করবেন, কারণ পাতলা রসে এই মিষ্টি হবে না। আপনারা মিনিমাম যতটুকু জল নেবেন তার ঠিক ততটুক চিনি দেবেন, আর 2 থাল এক্সট্রা বেশি দিয়ে দেবেন। আমরা ছানা জিলাপি তৈরি করব, তাই এটাকে একটু নরম করে নিচ্ছি। জাস্ট আপনারা এইভাবেই তৈরি করবেন বাড়িতে, একদম দারুণ খেতে হয়। ব্যাটারটা ঠিক এইভাবেই তৈরি করবেন। আমি আরও একবার বলে দিচ্ছি, এর মধ্যে সুজি, ছানা, ময়দা এবং সোডা অবশ্যই ইউজ করবেন, না তো আপনার মিষ্টি খারাপও হয়ে যেতে পারে। এটা আমরা একটা তেনাতে, ছানা জিলাপি একটা এক্সট্রা তেনা পাওয়া যায়, যেটার মধ্যে আপনারা ব্যাটারটিকে তুলে একটা ছানা জিলাপির শেপ দিয়ে আপনারা এটাকে ফ্রাই করে নেবেন। আপনারা একটা কাপড়ও ইউজ করতে পারেন, ছোট্ট একটা কাপড়ের টুকরো, মাঝখানে একটু ফুটো করে নেবেন। নিয়ে আপনারা ব্যাটারটিকে উপরে দিয়ে হাতের উপরে ঘুরিয়ে একদম ছানা জিলাপির মতো তৈরি করে নেবেন। দেখবেন একদম পারফেক্টলি হয়ে যাচ্ছে। তারপরে আমরা এটাকে মিডিয়াম আঁচ দিয়ে, বেশি জোরে দেবো না, একদম মিডিয়াম আঁচ দিয়ে ছানাটিকে আমরা ছেড়ে দিচ্ছি। আমরা এটাকে ফ্রাই করে নেব। হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি ছানাটা বেশ ফ্রাই হয়ে এসেছে, একটু লাল হয়ে এসেছে। এবার আমরা এটাকে তুলে নেব। তারপরে আমরা এটাকে রসের মধ্যে ছেড়ে দিচ্ছি।
রসের ছাড়ার পর আমরা এটাকে একটু নেড়ে দেব। জাস্ট এইভাবে আপনারা বানাবেন। এটিকে একদিনের জন্য আপনারা রেখে দেবেন। তারপরে দেখবেন পরের দিন সকালে আপনারা একে টেস্ট করবেন, খুবই সুস্বাদু খেতে। জাস্ট ভাই আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং বেল আইকন অল প্রেস করে দেবেন, যাতে আমাদের যত ভিডিও আপলোড হচ্ছে তার নোটিফিকেশান আপনার ফোনে অবশ্যই চলে যাবে। তাই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই দাবিয়ে দেবেন।